Lalon O Kofi is based on an imaginary encounter between Lalon Fokir and poet Rabindranath Tagore. In real life, these two great personalities never met each other. Despite that, both had very similar, always not the same views on various social and religious issues. Our presentation tonight is an attempt to explore these views and their beliefs through a set of imaginary dialogues, songs, and dances. Lalon O Kofi is an in-house presentation of DCTP Bengali Cultural Society. In this presentation, multiple forms of performing arts have been combined to bring out message from the works of two extraordinary minds from 20th century Bengal, which is profoundly relevant in today's context. The script is by Kunal Banerjee, directed by Chandra Moitro, Mohua Ghosh and Kunal Banerjee. Our in-house production, Lalon O Kofi. Lalon O Kofi is based on an imaginary encounter between two great personalities of undivided Bengal. Lalon Fokir and poet Rabindranath Tagore, born almost a century apart and coming from completely diverse social backgrounds, never met each other in the real world. Despite that, there was a strange convergence of these two great minds at an intellectual level. Both have similar, though not always same, spiritual as well as social beliefs. At a creative level also, it is a well-known fact that Tagore was greatly influenced by Baul's style of singing and had adapted Baul tunes in many of his songs. Today's presentation of Lalon O Kofi is an attempt to explore these beliefs through a set of imaginary dialogues between them. The entire presentation is divided into five parts and deals with the key socio-religious issues which are still relevant today. In our presentation, we have used minimalistic theatre form with symbolic stage to demonstrate that these issues are still relevant today. The first part of our presentation centers around the eternal search of human souls for the elusive creator. পাখি কেমনে আসে যায় খাঁচার ভিতর চিন পাখি কেমনে আসে যায় খাঁচার ভিতর চিন কি ফকির সাহেব বলি সকাল সকাল গুনগুন করে কি গাইছ ও ছোট ঠাকুর বুঝি তিন নাম তো সকাল সকাল চললে কোথায় এই বেরোলাম আর কি সেরেস্তায় বসে বসে জমিদারির কাজকর্ম দেখতে দেখতে মনটা হাঁকত এই মাটি জল এই গাছ আকাশ এরা আমাকে কিছুতেই স্থির থাকতে দেয় না যাকে সে কথা তুমি কি গাইছিলে বললে না তো আমাদের আবার গান আমরা মাটির মানুষ অশিক্ষিত আমরা কি আর সেই ওরা গান জানি মাটির কথা মানুষের কথা সব মেঠো সুরে গিয়ে দিই এতে আনন্দ পাই আবার আনন্দ দিই মাটির কথা মানুষের কথা আমার বড় ভালো লাগে শোনাও না কি গাইছিলে বেশ ঠাকুর শোনাচ্ছি তার আগে এই দাঁড়ায় বসো পুরোষ্টমী দেখ কে এসে সাধুটা পেতে ঠিক আছে চলতে ঠাকুর আমাদের গান শুনবে এবার ঘর
আগে কি গান খারা খাঁচার ভিতর আছেন পাখি কেমনে আসে যায় খাঁচার ভিতর আছেন পাখি কেমনে আসে যায় তারে ধরতে পারলে মন বেরি ধরতে পারলে মন বেরি খাঁচা বেঁধেছো গান খান খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায় এত বড় কথাটা কত সহজ ভাবে বলে দিলে তুমি আমরা তো ল্যাটিন শিখিনি তাই এ ভাষাতেই কথা বড় ছটফট করেছি এই সেনাদেহের মধ্যে যে অসেনা মানুষটা ঢুকিয়ে আছে তারই কিছুতেই দেখতে পারি যদি বা দেখা পাই আমার সরস্বতায় কোথায় যে ঢুকিয়ে যায় তবু ধরিতে না পারি মানুষ এমন হয় বই কি হয়তো এই মাঝে মাঝে মনে হয় তাকে যেন পেলাম তারপর যে কোথায় হারিয়ে যায় আপনাকে জানা আমার পুরাবে না আমার পুরাবে না এই জানার সঙ্গে সঙ্গে তোমায় চেনা আপনাকে এই জানা আমার পুরাবে না আমার পুরাবে না কত জানম মরণেতে তোমারই ওই চরণেতে কত জানম মরণেতে তোমারই ওই চরণেতে আপনাকে যে দেব তবু পারবে না আপনাকে ঘাটে ঘাটে বারে বারে ভবানের প্রাণের হাটে আমার যে নামকে হবে ঘাটে ঘাটে বারে বারে ভবানের প্রাণের হাটে লাগো সামর তোমার সাথে
among people. Such divisions have always been used to exploit human beings in order to foment enmity among people as well as for personal gains. How true it is even today. But is this real? এই জীবন দিক তখন দেখি শুনছি বলে চলেছ যে লালন হিদু লালন হিদু কি প্রমাণ আছে তোমার কাছে জানো না ওর বাবা মা সব মুমিন মুসলমান তাহলেও কি বলো খবরদার লালনকে বেশি হিদু হিদু বলো না ভালো হবে না বলে এসছি এই সাড়ো সাড়ো মৌলবি ঢের শুনেছি তোমার ওইসব কথা যা মুখে আসছে তাই বলে যাচ্ছ ওই মুমিন মুসলমান গুলা ওরা তো হলো লালনের পালক বাপ ওর আসল বাপ মা কারা হিদু না মুসলমান আর ওর গান শুনেছ সারাক্ষণ কৃষ্ণ কৃষ্ণ করছে না ও হিদু না হয়ে যায় না আর ও আল্লাহ আল্লাহ করে গান গায় না কুরআনের কথা বলে না তবে এটা তো ঠিক বললে বটে আল্লাহ আল্লাহ তো করে এটা হিদু ছিল হয় আল্লাহর নাম নাই কি করে এ তো ঘোর অনাসার দেখাচ্ছিও কে বা ঠিক বলেছো পণ্ডিত মশাই ওর বাড় বড্ড বার বেড়েছে তুই মুসলমান তুই কৃষ্ণকালীর নাম নিবি এটা একেবারে হারাম না চলতে দেয়া যাবে না একদম না জাদু করেছে জানি না আজকাল রাখায় অনেক লোকের ভিড় হয় বেশ জকিয়ে তুলেছে দেখছি হিসাব গায় আর সবাই ধেই ধেই করে না সে একেবারে ঘোর অনাসার সমাজকে যে শিখি তুলে দেবে চলো আজই যাই জমিদারের কাছে ওকে বিটে ছাড়া করে তবেই আমার আর শান্তি হবে নাহলে ও সব অশিক্ষিত ছোট লোক গুলান ওর পিছনে গিয়ে জুটবে আর আমাদের রুজি রোজগার সব শিখিয়ে তুলবে ঠিক বলেছ তাই চলো তাই সকলকে নিয়ে চলো পিঞ্জরায় চিনি পাখি পিঞ্জরায় চিনি আল্লাহ হরি পাখি জপে রাত্র দিন ও পাখি জপে রাত্র দিন পিঞ্জরায় চিনি পাখি পিঞ্জরায় চিনি আল্লাহ হরি পাখি জপে রাত্র দিন ও পাখি জপে রাত্র দিন ও পাখি জাত মানে না ভেদ জাহানে না ও পাখি জাত মানে না ভেদ জাহানে না জানে মানব জমিন জানে মানব জমিন ও পাখি জপে রাত্র দিন ও পাখি জপে রাত্র দিন ও পাখি জপে রাত্র দিন কি বস্তুমি বলি আজ তোমার ফকির কোথায় দেখছি না তো সব ঠাকুর বেন নাম পাই গো আসলে আজ আমার বস্তুমের মনটা খুব ভালো নেই ঠাকুর সেই সকাল থেকেই কেমন চুপচাপ বসে আছে সে কি অমন আনন্দময় মানুষ তার মনে আবার কিসের ঝড় আসলে কি জানেন দল বল বিধি আসবে আমার বোষ্টমকে এখান থেকে উচ্ছেদ করতে কারা আসবে ওরা ওরা ওই দুজনই আসবে হিন্দু আসবে মুসলমানও আসবে আমি নাকি ওদের ধর্ম নষ্ট করে দিয়ে ওদের লোকজনদের সব ভাঙিয়ে তুমি তো বাপু কারো সাথে পাশে থাকো না এই গান বাজছ গাইছ আর নাচছ তাতে আবার ওদের কি সমস্যা হলো সমস্যা বলি সমস্যা ওদের সমস্যা হইল আমার বৈষ্ণবের জাত নিয়ে আমার বৈষ্ণব হিন্দু না মুসলমান
বামুন কায়ে ও তো বাবু তুমি তোমার জাত জানো না বুঝি আমার জাত আলোন কি জাত সংসারে সব লোকে কয় লালন কি জাত সংসারে सब लोग लालन की जात संसारे सब लोग कह लालन की जात संसारे सुनत दिले है मुसलमान नारीर ताते की है विधान सुनत दिले है मुसलमान नारीर ताते की है विधान सब लोग लालन की जात संसारे सब लोग कह लालन की जात संसारे जगत जुड़े जातेर कथा लोके गल्प करे कथा जगत जुड़े जातेर कथा लोके गल्प करे कथा लालन बोले जातेर फतना लालन बोले जातेर फतना बिकी सत बाजारे सब लोके कथ लालन की जात संसारे सब लोग कह लालन की जात संसारे लालन बोले जातेर की रूप लालन बोले जातेर की रूप देखलम नाए नजारे सब लोग कह लालन की जात संसारे ता फकीर बाबा নিজেকে কি জাত বলবে সেটা ভেবে দেখেছো একটা কিছু তো ওদের বলতে হবে তা আনহালো কি আর ওরা তোমায় ছাড়বে কি বলি বলো আমাদের তো কোনো ভেদাভেদ নেই যদি জিজ্ঞেস করে তাহলে মানব জাতি ধরে নেব আর কি বলবো এটাই তো সত্যি তাই না ঠাকুর মানুষের মধ্যে যে ভেদ আছে এমন কথা তো কোনো শাস্ত্রে বলে অবশ্যই আমি মানুষ যা বুঝি তাই বলি একটা কথা বলো তো আমার জাত নিয়ে ওদের আমি তো ওদের আমি ধর্মীয় কোনো হাত লাগাচ্ছি তুমি বড় সাদাসিদে মানুষ ফকির সাহেব তোমার কাছে এত লোক আসে এখন তোমার কথা শোনে তারা যদি সবাই তোমার কথা মেনে নিয়ে বলে জাতপাত সব কিছু নেই তাহলে ওদের চলে কি করে বলো তো এটা ভেদি ভাগাভাগি এই নিয়েই তো ওদের ব্যবসা ওদের রুজি রোজগার আমি ঠিক না ভুল আমি I'm
বিশ্রান্ত বসবে তো নাকি দাঁড়িয়ে দাঁড়িয়ে অভিযোগ করবে? এবার স্থির হয়ে বলো দেখি আমার অন্যায়টা কি? দেখো পকি, তুমি তো জানো আমি তোমার অনেক কথাই মানি। তোমার এখানে যে জাতির কোনো বাজ বিচার নেই, সবই ওই একই স্রষ্টার সৃষ্টি, সব ভাবনা চিন্তা আমার খুব ভালো লাগে, আমাকে খুব টানে। কিন্তু কিন্তু কিন্তুটা কি? এটাই তো সত্যি। তা ঠিক কথা, কিন্তু তোমাদের এখানে ওই নারী পুরুষের মধ্যে যে কোনো ব্যবধান নেই সেটা সমাজ মানতে চায়, এই নিয়ে অনেক অনেকে নারী সভা। তা ঠাকুর, তুমি বলো তো, মেয়ে জাত কি মানুষ নয়? যে ভগবান পুরুষ মানুষ, ভগবান কি মেয়ে মানুষে তৈরি করেনি? সে কথা হচ্ছে না, কিন্তু তোমরা ওই যে অন্য সব পুরুষদের সঙ্গে নাচ করছো গান করছো সেটা ঠিক মেনে নেওয়া তাইলে তাইলে বলতে চাচ্ছ যে নাচ গান করার অধিকার, আনন্দ করার অধিকার সব ওই পুরুষদের? তাইলে মেয়ে পুরুষ সমান হবে? মাফ করবেন ঠাকুর, হয়তো ছোট মুখে বট কথা হয়ে যাবে, কিন্তু তুমি তো শুনেছো আমার সব কথা। আমি তো ও
ওই যে সমাজ, সেই সমাজেরই কুলের বউ। সে তো আমারে বাঁচতে দিল না, তাড়িয়ে দিল সেই সমাজ থেকে। আর আমারে সাই এই তো আমারে ঠাঁই দিল, বলল নারী আর পুরুষের মধ্যে কোনো ভেদাভেদ নাই, দুজনেই সেই একই স্রষ্টার তৈরি। শুনবে আমার কথা? কুলে পৌঁছলাম বাড়ি হলাম নারী নারার সাথে, কুলের পৌঁছলাম বাড়ি হলাম নারী নারার সাথে, নারার সাথে হয়ে নারী পড়তে পড়েছি দুরি, নারার সাথে হয়ে নারী পড়তে পড়েছি দুরি। দীপনার আছেন করি বেড়া হো চৈতন্য পথে, দীপনার আছেন করি বেড়া হো চৈতন্য পথে, পৌঁছিলাম বাড়ি হলাম নারী নারার সাথে, কুলে পৌঁছিলাম বাড়ি হলাম নারী নারার সাথে। ভাবের নারী ভাবের নেড়া, কুল না সালাম জগত ডোরা, ভাবের নারী ভাবের নেড়া, কুল না সালাম জগত ডোরা। উল্টো দ্বারা বিধির ধারা কাটবে যাতে, করণ তার উল্টো দ্বারা বিধির ধারা কাটবে যাতে, দীপনারা করি বেড়া হো চৈতন্য পথে, দীপনারা করি বেড়া হো চৈতন্য পথে, কুলে পৌঁছলাম বাড়ি হলাম নারী নারার সাথে, কুলে পৌঁছলাম বাড়ি হলাম নারী নারার সাথে। আইতে ঠাকুর শুনলে তো আমার সব কথা? এবার তুমি বলো তো এই আনন্দ থেকে হব। দেখো তোমরা বোধহয় আমার কথাটা ঠিক বুঝতে পারছো। আমি সে সমাজের কথা বলছি না যে সমাজে মহিলাদের পায়ের নিচে ফেলে পিষে ফেলা। আমি নিজে মনে প্রাণে বিশ্বাস করি সমাজে মহিলা আর পুরুষের স্থান এক আর সম্মান এক হওয়া উচিত, কিন্তু তোমাদের এই আখড়ায় নারী পুরুষদের যে এক অবাধ মেলামেশা সেটা কিছুতেই মেরে নিতে পারি। কথাটা কি বলছো একটু বুঝিয়ে বলো দেখি ঠাকুর। একবার বলছো যে সমাজে নারী পুরুষের স্থান এক জায়গায় হওয়া উচিত, আবার বলছো যে একসাথে নাচ গান করা এটা ঠিক নয়। তাইলে তোমার মতে কোনটা ঠিক? আসলে কি জানো, নারী হলো সমাজের এক সুপ্ত শক্তি আর পুরুষ তার প্রকাশ, একজন আরেকজনের পরিপূরক, দুজনের স্থান এক কিন্তু ভূমিকা এক নয়। এই দুই বিপরীত সত্তা যখন মিলিত হয় তখনই তো সৃষ্টি হয় জীবন, ফোটে ফুল। ওই সাদা আর কালো রঙের মিশ্রণে তৈরি হয় হাজার রঙের রামধনু। দুই হাতে তালে মন্দির আজে সদাই বাজে, দুই হাতে তালে মন্দির আজে সদাই বাজে, নাইনে মায়ের
তোমার ভগবান সাকার না নিরাকার?
তো জানি না ঠাকুর, আর জানতেও চাই না। শুধু এইটুকু জানি যে ভগবান বাইরে কোথাও নাই, সে আছে আমার মধ্যে, আমার প্রাণের মধ্যে। তার জনম আমাদের, তার মরম আমাদের, আমাদের দেহের মধ্যে তার আস্থা। শুধু শুধু তারে খুঁজে নিতে হবে। না না না, এ কথাটা তোমার মানতে পারল না। তোমরা যখন ওই কৃষ্ণ কৃষ্ণ বলে নাচো, বা ধরো ওই আল্লাহ আল্লাহ বলে যখন নাচো, তখন কি তাকে মনে মনে কল্পনা করো না, পুজো করো না? কথাটা কথাটা কেমন গোল মেলে লাগছে না ঠাকুর। আসলে আমরা যখন নাচি, আমাদের দেহের মধ্যে যে কারিগর বসে আছে, তার জন্যই নাচি, তার জন্যই গাই। মন্দির বলো, মসজিদ বলো, আর গির্জাই বলো, সব আমাদের সঙ্গে। স্রষ্টা যদি সৃষ্টির মধ্যে না থাকে, তো থাকবে কোথায় ঠাকুর? বেশ, তর্কের খাতিরে নয় মেনে নিলাম কি ভগবান ওই সব মানুষের মধ্যেই বসে আছে। তা তিনি যদি তোমার মধ্যে থাকে, তাহলে আর এত খোঁজই বা কিসের জন্য, আর এত সাধনাই বা কেন? ওঠাই ওঠাই তো সবচেয়ে বড় সমস্যা ঠাকুর, সবচেয়ে বড় সমস্যা। বলতো মানুষের মন কি তার নিজের বশ? সে তো আপন খেয়ালে হেথা হোথা সাথে আসছে, সেই অশান্ত বেয়ারা মনকে শান্ত করাই পুরো আমাদের শান্ত। যেই দিন সেই মন শান্ত হয়, সেদিন জানতে পারা যায় নিজের স্রষ্টার সঙ্গে মিলন হয়, তখন বাইরের জগৎ তোলাতে পারে না। জাতক প্রায় নিশি যে থাকে কালো শশী, জাতক প্রায় নিশি যে থাকে কালো শশী, আমি হব বলে চরণ দাসী, আরে হব বলে চরণ দাসী। শ্বেতা হয় না কপাল গুনে, ও শ্বেতা হয় না কপাল গুনে, আমার মনে মানুষেরই শোনে, ও আমার মনে মানুষেরই শোনে। মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনে মানুষেরই শোনে, ও আমার মনে মানুষেরই শোনে। যখন শরণে হয় থাকে না লোক লাচার ভয়, ভৈরূপ যখন শরণে হয় থাকে না লোক লাচার ভয়, লালন ফকির ভেবে বলে সদায়, আরে লালন ফকির ভেবে বলে সদায়। ওই প্রেম যে করে সে জানে, ও প্রেম যে করে সে জানে, আমার মনে মানুষেরই শোনে, ও আমার মনে মানুষেরই শোনে। মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনে মানুষেরই শোনে, ও আমার মনে মানুষেরই শোনে। দেখো ফকির, আমরা শহুরে লোক, নিরাকার ব্রহ্মবাদে বিশ্বাস করি, ওই মূর্তি টুর্তি ওসব মানি না। তবে হ্যাঁ, তাকে ঠিক করে দেখতেও জানি না। আমরা তাকে খুঁজি,
বাইরের জগতে, প্রকৃতির মধ্যে। তবে হ্যাঁ, তোমার কথাটাও একেবারে ফেলে দেওয়া যায়। মাঝে মাঝে মনে হয় তিনি আর আমি তো আলাদা নই। আমার বাইরের যে বন্ধু, এই ধরো তুমি, কোথাও যেন আমারই মনের মধ্যে বিরাজ করছে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। Language, very much like Sufi, its tune resonates the rustic softness of nature. Tagore was greatly influenced by Baul Shongit, and to him, it was flowing out of the flutes of nature. The last part of our presentation dramatizes the adaptation of Baul tunes by Tagore. হবে কতদিনে আমার মনের মানুষের ইশারে, ও আমার মনের মানুষের ইশারে, মিলন হবে কতদিনে, ও মিলন হবে কতদিনে আমার মনের মানুষের ইশারে, ও আমার মনের মানুষের নিজেরই আজও চিনতে পারিনি বটে, কিন্তু অন্যের কথা ঠিক বুঝতে পারি। তোমার বলছে তুমি খুব ক্লান্ত, দেখি তোমার কথা যেন ফকির সাহেব তুমি ঠিকই ধরেছ। কাল সারা রাত সারাদিন একটা সুর আমার মনের মধ্যে গান করেছে, শুনতে পাচ্ছি কিন্তু কিছুতে বাঁধতে পারছি, তাই তো ছুটে এলাম তোমার কাছে। আমার কাছে? হ্যাঁ, তোমার কাছে ভিক্ষের ঝুলি নিয়ে। ভিক্ষি বলছো কর্তা? আমি তোমায় কি ভিক্ষি দেব? তুমি তুমি হলে এখানকার জমিদার, আর আমি আমি এক সামান্য প্রজা, আমি তোমায় কি ভিক্ষে দেব? ঠাকুর, তোমার কাছে যা আছে সে তো সাত রাজার ধন ফকির সাহেব,
তাই তো ছুটে এলাম তোমার কাছে। আমার কাছে কিছু নাই, তার আবার সাত রাজার ধন মানি। রোজ ঘরে ঘরে ভিক্ষে জোগাড় হয়, তারপর সবাই মিলে বসে আমরা খাই নাচি গাই। আমাদের আমাদের দেবার কিছুই নাই, তুমি কিছু থাকে সবই তোমারে দেব ঠাকুর। দেবে তবে দাও তোমার সুর, যে সুরে তুমি গান বাঁধো তাই আমাকে দেখকে দাও। আমাদের আমাদের গান আমাদের সুর, তার কি কোনো সিনিস আছে? চোখের সামনে যা দেখি তাই মেঠো সরে গিয়ে দি, নাচে গাঁথুনি নাচে কঠো। ওই সুরকেই তো আমি খুঁজে মরছি গো এতদিন ধরে। সুরে আছে মাটির সোঁদা গন্ধ, প্রকৃতির প্রাণ, জীবনের ছন্দ। এই সুর আমাকে ফাঁকি দিয়ে চলেছে বারবার, তাকে ধরে দাও তুমি। ওই সুর বাজবে আমার গানে, আমার মাটির বাঁশিতে। নাও আমার সমস্ত সুর, নাও আমার সমস্ত সাধনা। নশার মায়ায় ভুলে রবে কত কালে মনে ভাবে, ভুলো নশার মায়ায় কত কালে মনে ভাবে, এসব বোঝবাজি প্রায় মন রে বোঝবাজি প্রায়, কেউ কারো নয় দেখতে দেখতে কোথায় যাবে, দেখতে দেখতে কোথায় যাবে, কত কালে
चैटर्जी, राजेश्वरी दत्त, मोनालिसा गुप्त, कोरियोग्राफी राजेश्वरी दत्त, तितली चैटर्जी एंड संघमित्रा मजुमदार। इन द ड्रामेटिक्स वी हैव इन लालन्स रोल कल्याण घोषाल, रवींद्रनाथ भास्कर मुखर्जी, गोष्ठमी मालंच दासगुप्त, मुस्लिम मैन ऋषि सान्नाल, हिंदू मैन अभिमन्यु बनर्जी, सूत्रधर प्रियाक्षी घोषाल। प्ले इज रिटन एंड डायरेक्टेड बाय कुणाल बनर्जी। सिंगर्स व अदिति दास, बीना तालुकदार, चंद्रा मैत्र, कौशिक दत्त, मधुछंदा कर्मकार, तनुश्री रॉय, मोनालिसा गुप्त, संदीप रॉय, शोभन तालुकदार, तिलक सेनगुप्त, सुदेशना चैटर्जी, संघमित्रा मजुमदार, श्रीज्ञान सान्नाल, महुआ घोष। अकम्पनिंग आर्टिस्ट्स इन कीबोर्ड मानस चैटर्जी, तबला गौतम मिश्र, म्यूजिकल थीम चंद्रा मैत्र एंड महुआ घोष, म्यूजिक डायरेक्शन महुआ घोष, मेकअप एंड असिस्टेंस संघमित्रा मजुमदार, रूपा चक्रवर्ती। इन कॉस्ट्यूम वी हैव कस्तूरी रॉय एंड लाइट एंड साउंड श्रीज्ञान सान्नाल, स्टेज श्रीज्ञान सान्नाल, अरुण घोष, रणबीर मजुमदार, कॉन्सेप्ट एंड कोऑर्डिनेशन कुणाल बनर्जी, श्रीज्ञान सान्नाल एंड कस्तूरी रॉय। सब लोके कहे लालन की जात संसारे, लालन बोले जातेर की रूप, लालन बोले जातेर की रूप, देखलम नए नजारे। सब लोके कहे लालन की जात संसारे,
सारे सब लोग कहे लालन की जात संसारे सुनत दिले है मुसलमान नारीर ताते की है विधान सुनत दिले है मुसलमान नारीर ताते की है विधान बामुन चेने पैता प्रमाण बामुन चेने पैता प्रमाण बामुन चिन्ह की प्रकारे सब लोग लालन की जात संसारे सब लोग कहे लालन की जात संसारे